হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যার জন্য আমাদের কাছে আছে এই ধরনের কিছু প্লাস্টিকের ড্রাম। তো বন্ধুরা, আমরা ভাবছিলাম যে আপনাদের জন্য কি ধরনের ভিডিও বানানো যায়। তো আমাদের চোখে পড়ে গেল এই ড্রামগুলো, আর এইগুলোকে নিয়ে আমরা চলে এলাম চটজলদি এই পুকুর পাড়ে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ভিডিওটা। তো বন্ধুরা, আমাদের আইডিয়াটা খুবই সিম্পল। আমরা কি করব, এখানে যে ড্রামগুলো আছে সেগুলোকে এই দড়িটার সাহায্যে খুবই ভালো করে বেঁধে দেবো, আর তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের এই ড্রাম দ্বারা তৈরি বোটটি। আর তারপরেই আমরা এই বোটটার উপর বসে পুকুরে গিয়ে দেখব যে এই বোটটা আদৌ আমাকে ভাসতে সাহায্য করে কিনা। অলরাইট বন্ধুরা, তো আমাদের বোটটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলুন এবার এটাকে নিয়ে যাওয়া যাক পুকুরে, আর তারপর দেখা যাক এটা কেমনভাবে কাজ করে। বন্ধুরা, আপনারা দেখুন এটা খুবই ভালোভাবে জলের উপর ভাসছে। তো চলুন এবার এটাকে নিয়ে একটু দূরে যাওয়া যাক। বন্ধুরা দেখুন এটা কত ভালোভাবে কাজ করছে। এটা খুবই ভালো করে কাজ করছে বন্ধুরা, আর খুবই মজা আসছে এটার উপর বসে। দেখুন, আর এটা এরকম ভাবে চলে। বন্ধুরা দেখুন, আমি পুরো জলের মাঝামাঝি চলে এসেছি, আর এখানে দেখুন কতটা জল, আর খুবই মজা আসছে বন্ধুরা এটার মধ্যে আমার। বন্ধুরা দেখুন, আমি একা একাই বইছি হাওয়ার জন্য, আর কতটা কাছে চলে এসেছি পাড়ের। এটাকে চালানো কিন্তু বন্ধুরা খুবই কঠিন। হাতের উপর অনেকটাই প্রেসার আছে এটাকে চালানোর জন্য। দুজন চালালে এটা চালানো একটু সহজ।
বন্ধুরা আমরা সাকসেসফুলি অতটা দূর থেকে ঘুরে চলে এসেছি, আর আমার তো খুবই মজা এসেছে। তো চলুন আরো একবার ঘুরে আসা যাক। Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life, I never miss, that's fact, taking big swings, put your hand to the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light, ain't got time to kill, I got time to feel, I took the red pill, I know life's short so I wanna. তো বন্ধুরা দেখুন আমি পাড়ের কাছে একদম সাকসেসফুলি চলে এসেছি, আর দেখুন আমার গায়ের মধ্যে এক ফোঁটাও জল ছেটেনি। তো চলুন এবার বোটটা থেকে নেমে যাই। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের বোটটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, আজকের জন্য বাই বাই।